माता वैष्णो देवी आज कुमारी क्यों? मायर अधिकांश रूपी विवाहित नारी मत, ताहले माता वैष्णो देवी की क्यों कुमारी रूपी पूजा करा है? त्रिकूट पर्वते अधिष्ठित माँ वैष्णव देवी आवास हलो माँ जगदम्बार जाग्रत पीठ। माता वैष्णोदेवी भक्तरा सारा विश्व थेके आसेन एवं मायर काछ थेके तादेर इच्छा पूरणेर बर नेन। माता वैष्णोदेवी मूल मंदिरे पौंछानोर आगे एकटी अर्धकुमारी गुहाओ रयेछे जेखान थेके भक्तदेर हामागौड़ी दिए पार होते हय। कथित आछे जे माता वैष्णोदेवीर भक्तदेर जन्य यदि प्रतिबार सम्भव ना हय तबे अंतत एक बार अर्धकुमारी गर्भगुहा अतिक्रम करा उचित। धूमावती माता एवं मातार आरो कयेकटी रूप व्यतीत माँ जगदम्बा बेशिरभाग जायगाय केवल सुहागिन रूपे पूजित हन। माता वैष्णोदेवी के सिंदूर लागानो हय, विवाहे आशीर्वादो पावा जाय, किन्तु माता कुमारी रूपे थाकेन। माता वैष्णव भक्तदेर अवश्यई जानार इच्छा हय केन एमन हये थाके, एर पेछने रयेछे कि कारण। दक्षिण भारते रामेश्वरमे समुद्र सैकते एकटी सुंदर ग्राम छिल, एखाने थाकतेन रत्नाकर पंडित। रत्नाकर शिवजी एवं मा आदिशक्तिर एकजन महान भक्त छिलेन। ग्रामे शहरे रत्नाकरेर अनेक सम्मान छिल किन्तु तार कोनो सन्तान छिल ना। रत्नाकरेर स्त्री सर्वदा मा आदिशक्तिर काछे सन्तानेर जन्य अनुनय विनय करतेन। बहु बछर धरे अबिराम मायेर आराधना करेन। बहु बछर धरे निःसन्तान रत्नाकरेर स्त्रीर प्रार्थना एकदिन मा शुनलेन। से जखन गर्भवती हलो एक राते रत्नाकरेर स्वप्ने एकटी मेये एसे बलल, आमि तोमार बाड़ीते आसछि किन्तु एकटा शर्ते, आमि जाइ करते चाइ तुमि आमाके बाधा देबे ना। पुरोहित सिद्ध पंडित रत्नाकर सेई बोध पेयेछिलेन। मा महा सरस्वती महालक्ष्मी और महादुर्गा आदिशक्तिर शत रज और तम एई तीनटी रूप एकत्रे एई मेयेटी रूप नियेछे। निर्धारित समय ए दिव्य मेयेर जन्म हयेछिलो। रत्नाकर जानते पेरेछिलेन जे मा आदिशक्ति एई मेयेटिके प्रकाश करेछेन शुधुमात्र धर्म रक्षार जन्य। रत्नाकर एकी मनोभाव निये मेयेटिर जत्न नेन। तिनि तीन पराशक्तिर मिलनेर एई रूपटिर नाम दियेछिलेन त्रिकूटा। जन्म थेकेई त्रिकूटेर स्वभाव छिल अनन्य। छोटोबेला थेकेई पूजा पाठ और धर्मीय अनुष्ठान देखे खुशी हतेन। दशम बछर तखनो शुरू हयनि, तखन त्रिकूट जानते पारलेन जे भगवान विष्णु भगवान श्रीराम रूपे पृथ्वीते आविर्भूत हयेछेन। त्रिकूटा प्रतिज्ञा करेछिलेन जे तिनि शुधुमात्र भगवान श्रीरामकेई बिये करबेन, अन्यथाय तिनि आजीवन अविवाहित थाकबेन। त्रिकूटा तार बाबाके बोलेछिलेन जे तिनि रामेश्वरमेर तीरे थेके तपस्या करते चान। शर्तानुयायी रत्नाकर ताके बाधा देननि। दस बछर बयस थेके त्रिकूटा समुद्र सैकते एकटी कूड़े घरे थाकते शुरू करेन। भगवान श्रीराम के स्वामी मने करे ताके पावार जन्य तिनि कठोर तपस्या शुरू करें। एक ही भावे त्रिकूटे तीव्र तपस्या करते करते बहु बचर कटे गेछे। सीता अपहरणेर पर लक्ष्मण सह भगवान राम सीतार सन्धाने रामेश्वरमे पौंछेन। सेतु तैरी ना हवा पर्यन्त श्रीराम के एखानेई थाकते हयेछिल। ईश्वर एकदिन घोराघोरी करते करते समुद्र सैकते एक तेजस्विनी ध्यानमग्न मेयेके देखे खूब अबाक हलेन। সেই মেয়ের ওজ আর আভায় সে জায়গাটা অন্যরকম আলোয় আলোকিত হয়েছিল। ভগবান শ্রীরাম কৌতুকবশত সেই বালিকার তপস্যার কাছে পৌঁছে যান। ভগবান সেই মেয়েকে জিজ্ঞেস করলেন, তুমি কে দেবী আর এত অল্প বয়সেই এত কঠোর তপস্যা কেন করছো? কি এমন আকাঙ্ক্ষা যার জন্য এত কঠোর তপস্যা করতে বাধ্য? মেয়েটি নম্রভাবে ভগবানের কাছে প্রণাম করল এবং নিজেকে পণ্ডিত রত্নাকরের কন্যা ত্রিকূটা বলে পরিচয় দিল। তারপর তার ব্রত বলল। ত্রিকূটা জানতেন যে ভগবান শ্রীরাম তার সামনে দাঁড়িয়ে আছেন, তাই তিনি অনুরোধ করলেন যে আপনি আমাকে আপনার স্ত্রী হিসাবে গ্রহণ করুন। এতে ভগবান শ্রীরাম বললেন, এটা সম্ভব নয়, আমি এক বিবাহী থাকার জন্য একটি রেজলিউশনের দ্বারা আবদ্ধ। আমি সেনাবাহিনী নিয়ে এখানে এসেছি আমার স্ত্রী অপহরণকারীকে শাস্তি দিতে। এটি শুনে ত্রিকূট হতভম্ব হয়ে গেল। তিনি তার কঠোর তপস্যার হিসাব দিলেন এবং আবার ঈশ্বরের কাছে তাকে বিয়ে করার জন্য অনুরোধ করলেন। ত্রিকূট বললেন, প্রভু আমার এই তপস্যা কি বৃথা গেল? আমার তপস্যায় তোমাকে পাওয়ার ক্ষমতা নেই, আমার দৃঢ়তা এখন কম,
তাই আমি এটিকে আরো কঠিন করব এবং আমার ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত চালিয়ে যাব। ভগবান বললেন, সীতাকে খুঁজে পেলে আমি তোমার কাছে ফিরে আসব। আপনি যদি আমাকে চিনতে পারেন তবে আমি আপনার কথার ওপর নির্ণয় নেব। তপস্যা সফল হওয়ায় ত্রিকূট খুব খুশি হলেন। ভগবান তাকে বিবাহের আশ্বাস দিয়েছেন, এখন তাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই সুখের অনুভূতিতে পরিপূর্ণ হয়ে ত্রিকূটের উৎসাহ আরও বেড়ে গেল। তিনি আরও কঠিন তপস্যা করতে লাগলেন। তার তপস্যার প্রভাব এমন ছিল যে তার কুড়ে ঘরের চারপাশে সমস্ত এলাকা আলাদা আলোয় আলোকিত হয়েছিল। ভগবান শ্রীরাম রাবণের সাথে যুদ্ধ করে তাকে পরাজিত করেন। বিভীষণকে লঙ্কার রাজা করার পর তিনি স্ত্রী ভাই এবং সমগ্র সৈন্যবাহিনী নিয়ে তার শহরে ফিরে যেতে লাগলেন। প্রভু লঙ্কা জয়ের পর পুষ্পক বিমানে চড়ে ফিরছিলেন। ত্রিকূটকে দেওয়া প্রতিশ্রুতিও তাকে পূরণ করতে হয়েছিল। বিমানটি রামেশ্বরমে তীরে পৌঁছানোর সাথে সাথে ঈশ্বর থামিয়ে দেন। তখন সবাই কৌতূহলী হয়ে উঠল। প্রভু তাদের কয়েক মুহূর্ত অপেক্ষা করতে বললেন। তারপর তিনি একা হাঁটা শুরু করলেন। সমগ্র সৈন্যদল সেখানে অবস্থান করে এবং ভগবানের নির্দেশ অনুসারে তার জন্য অপেক্ষা করতে থাকে। শ্রীরাম অত্যন্ত বৃদ্ধ ব্রাহ্মণ এবং দেবী ত্রিকূটার পোশাক পরে তার কাছে পৌঁছে গিয়েছিলেন। প্রভু তার সাথে কয়েক মুহূর্ত থাকলেন, কিন্তু ত্রিকূট তাকে কিছুতেই চিনতে পারলেন না। ভগবান তাকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু দেবী ত্রিকূটা তার মহিমা বুঝতে পারেননি। তখন ভগবান শ্রীরাম তার আসল রূপে আসেন। তিনি ত্রিকূটকে বললেন, দেবী, তোমার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী আমি তোমার কাছে এসেছিলাম, কিন্তু তুমি এই পরীক্ষায় সফল হতে পারলে না। যাই হোক, এই জীবনে সীতাকে বিয়ে করার পর স্ত্রীর ব্রত নিয়েছি, তাই তোমার সাথে বিয়ে অসম্ভব ছিল। দেবী ত্রিকূটা কিছুটা হতাশ হলেন। ঈশ্বর তার মেজাজ বুঝতে পেরেছিলেন এবং তাকে মিষ্টি কথায় বললেন, তোমার হতাশ হওয়ার কোনো দরকার নেই, আপনার সিদ্ধান্ত দৃঢ়, তাই আমি এটি খালি হতে দেব না। এই যুগে আমি প্রতিশ্রুতি রাখার কারণে সীমাবদ্ধ। কলিযুগে যখন আমি কল্কি রূপে অবতীর্ণ হব, আমি অবশ্যই তোমাকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করব। ততক্ষণ পর্যন্ত তুমি হিমালয়ে অবস্থিত ত্রিকূটা পর্বতে গিয়ে তপস্যা করো এবং আমার অবতারের জন্য অপেক্ষা করো। ভগবান তাকে বর দিয়ে বললেন, তুমি ভক্তদের দুঃখ কষ্ট নাশ করে এই জগতের কল্যাণ করতে থাকবে। বিষ্ণুর অংশ হয়ে, তার বংশ অবতার হয়ে এবং বিষ্ণুর উপাসক হয়ে সারা বিশ্ব আপনাকে মাতা বৈষ্ণদেবী রূপে পূজা করবে। কলিযুগে ভক্ত তোমার স্মরণে থাকলে তার কিছুই হবে না। যারা ভক্তি ভরে তোমার উপাসনা করবে, তুমি তাদের সব কিছুই দেবে। ভগবান শ্রীরাম এই বর দিয়ে চলে গেলেন। শ্রীরামের এই প্রতিশ্রুতিতে ত্রিকূট অত্যন্ত খুশি হলেন। তিনি প্রভুর আদেশ অনুসারে জগতের কল্যাণের জন্য অঙ্গীকার করেছিলেন। এরপর উত্তর ভারতের মানিক পর্বতমালায় ত্রিকূটা পর্বতে তপস্যার জন্য এসেছিলেন ত্রিকূটা। তাই আজও মা বৈষ্ণদেবীর নামে তিনি ধ্যানে বসে আছেন। শ্রীহরির আশীর্বাদের কারণে বৈষ্ণবমাতা ভক্তদের সকল ইচ্ছা পূরণ করেন, তাই মায়ের রূপ কুমারী। তিনি শ্রীহরির কল্কি অবতারের জন্য অপেক্ষা করেছেন। সেই অবতারের পর ভগবান তাকে গ্রহণ করবেন এবং মাতা বৈষ্ণদেবীকে অন্য কোনো আবাসে স্থান দেওয়া হবে। এই কাহিনী লোককাহিনীর ওপর ভিত্তি করে তৈরি এবং এটি দক্ষিণ ভারতের একটি খুব বিখ্যাত কিংবদন্তি। মাতা বৈষ্ণদেবীর প্রতি ভক্তি সহকারে আসা ভক্তদের ইচ্ছা অবশ্যই পূরণ হয়। তো বন্ধুরা, কাহিনীটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক শেয়ার এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।